ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি ভালোভাবে তৈরি করার জন্য আপনাদেরকে মূল যে কাজটি করতে হবে সেটি হলো ভালোভাবে ভিডিও এডিটিং করতে হবে। তো ভালোভাবে ভিডিও এডিটিং করতে হলে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেই কাজটি হলো ভিডিওতে সাউন্ড ইফেক্ট দেওয়া, যেরকম আমার ভিডিওতে দেখেন ঠিক এরকম আমি এরকমই সাউন্ড ইফেক্ট ব্যবহার করি। আপনারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন, ভাইয়া আপনি কিভাবে এরকম সাউন্ড ইফেক্ট ব্যবহার করেন আমাদেরকে বলেন। তো তাই আমি আজকের ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝে গেছেন আজকে কোন ধরনের ভিডিও আপনারা দেখবেন। তো আজকের ভিডিওতে দেখাবো আমি কীভাবে সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনার একটা সাবস্ক্রাইবই আমার চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড করতে সাহায্য করবে এবং আমাকে অনেক উৎসাহিত করবে। ভিউয়ার্স, সবার প্রথমে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন নাম হলো জার্সিবার। এটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে ইনস্টল করতে পারেন। আমার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এটা ডাউনলোড করার পর আপনাদেরকে আরেকটি ফাইল ডাউনলোড করতে হবে। ফাইলটির নাম হলো সাউন্ড ইফেক্ট প্যাক, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার পর জার্সিবার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি যেখানে সাউন্ড ইফেক্ট প্যাকটি ফাইলটি ডাউনলোড করেছেন সেখানে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারেন সাউন্ড ইফেক্ট 7J। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এক্সট্রাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেখানে করতে চান এসডি কার্ড কিংবা ডিভাইসে, তার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চাইলে মেমোরিতে দিতে পারেন কিংবা ডিভাইসে। আমি মেমোরিতে দিলাম। দেওয়ার পর এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি হলো টেকনিক্যাল বাংলা। তো পাসওয়ার্ড দেওয়ার পর দেখবেন যে এটা কিছুক্ষণ 100% পর্যন্ত লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন যে এটা 100% সাকসেসফুল। তো সাকসেসফুল হওয়ার পর এখানে দেখতে পারবেন যে সাউন্ড ইফেক্ট প্যাক নামে একটি ফাইল চলে আসবে। আমরা একটু ভালো করে দেখি আসছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন চলে এসে পড়েছে এই যে সাউন্ড ইফেক্ট প্যাক। এটার ভিতরে আপনি অনেক ধরনের সাউন্ড ইফেক্ট প্যাক পেয়ে যাবেন এটার ভিতরে। তো আমি আপনারা এখান থেকে কেউ ব্যবহার করবেন না। আপনাদেরকে এটা ব্যবহার করার জন্য আপনাদেরকে ওপেন করে নিতে হবে কাইনমাস্টার। আর কাইনমাস্টারের লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার কাইনমাস্টার আসতে কিছুক্ষণ সময় নেবে। তো কাইনমাস্টার চলে এসে পড়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো তারপর আপনি ইনডিউ প্রজেক্টে চলে যাবেন আপনার ফাইল করার জন্য। আপনার ফাইলে চলে যাবেন ইনডিউ প্রজেক্টে, নাইলে আপনার ফাইলে চলে যাবেন। চলে যাওয়ার পর কি করা যায়, আমি এখানে একটি ভিডিও সিলেক্ট করি আমার। তো আমি আমার ভিডিওর প্রথমে একটা ইন্ট্রো সিলেক্ট করি, সেই ইন্ট্রোটি সিলেক্ট করি। ইন্ট্রো সিলেক্ট করার পর এখন আমি আমার ভিডিও সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও চলে এসে পড়েছে। তো এখানে আমার ভিডিও অ্যাড করলাম। অ্যাড করার পর এটা বড় করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা বড় করে দিছি আমি। এখন কোনো অসুবিধা নাই। আর এটার ব্যাকগ্রাউন্ডটা আমি এটা সমান করে দিলাম, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা সমান করে দিলাম। তো এখন হলো মোবাইল ফার্ম এখানে অ্যাড করতে হবে। মোবাইল ফার্ম অ্যাড করার জন্য আমি আমার ইয়াতে যাব, ইয়ারাইজারে, এখানে মোবাইল ফার্ম আছে, এখান থেকে মোবাইল ফার্ম সিলেক্ট করি আমি। তো এইভাবেই আমি মোবাইল ফার্ম সিলেক্ট করি। তো তারপর আপনাদেরকে এটা সমান করে দিতে হবে। আপনি আপনার মোবাইল ফার্ম অ্যাড করেন আর না করেন, আমি যেভাবে এডিট করি সেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর এটা অ্যানিমেশন দিতে হবে। অ্যানিমেশন আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এটা ট্রান্সফারটা দেখাই দিই। তো আপনার সবার প্রথমে ভিডিওটা ভালোভাবে এডিট করতে হবে, তারপরে এগুলো দিবেন ট্রান্সফারেশন। তো আমি সবার প্রথমে এখান থেকে একটি প্রেজেন্টেশন সিলেক্ট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সাইড নামে একটি ট্রান্সফারেশন আছে, এটা আমি সিলেক্ট করলাম। এটা আরেকটা কথা আমি বলে রাখি, এটা দেখতে পাচ্ছেন 5 পয়েন্টের উপরে এটা স্পিড রাখবেন, এর নিচে রাখবেন না, তাহলে না হলে কিন্তু এটার সাথে মিলবে না, মানে সাউন্ড ইফেক্টের সাথে মিলবে না। তো
তারপর দেখবেন যে এটার সাথে সব ঠিকই আছে, ট্যাবে সলভ করছে। তো যেখানে এটা সলভ করছে সেখানে থামবেন, থামার পর আপনি জাস্ট ফোল্ডারে যাবেন, ফোল্ডারে যাওয়ার পর এখানে দেখতে পারবেন সাউন্ড ইফেক্ট, তো এখানে দেখবেন সাউন্ড ইফেক্ট আছে। তো তারপরে আপনি সুইচ 5 এটা সিলেক্ট করবেন, এই সাউন্ড ইফেক্টটা আমি ব্যবহার করি, আপনারা অনেক ভিডিওতে দেখে থাকেন। তো দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্টটা আমার পুরোপুরি মিলে গেছে, কোনো অসুবিধা নাই। তো এই সাউন্ড ইফেক্টের প্যাকের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলে এটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে, আর এটার যে ভলিউমটা আছে আপনি কিছুটা কমিয়ে দেবেন, তাহলেই দেখবেন যে এটার সাথে এটা ম্যাচিং হয়ে গেছে। তো তারপরে এটা একটু সামনে দিবেন ভিডিওটা, আর এটাও একটু সামনে দিয়ে দিবেন, আমি আগেই বলেছি ভালোভাবে এডিট করবেন তারপরে ওগুলো দিবেন। তো তারপরে আপনি যদি এটার অ্যানিমেশন দিতে চান তাহলে এটার অ্যানিমেশন দিতে পারেন, যেরকম এরকমভাবেও দিতে পারেন আপনি চাইলে। তো আপনাদেরকে জাস্ট আবারও অডিওতে যাবেন, অডিওতে গিয়ে ফোল্ডারে যাবেন, ফোল্ডারে যাওয়ার পর সাউন্ড ইফেক্টে যাবেন, সাউন্ড ইফেক্টে গিয়ে আপনি চাইলে এখন অন্য ধরনের সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারেন। তো এটাও বেশ খারাপ না, এটাও ভালোই। তো এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর একটু সামনে দিয়ে দিবেন, কারণ এটা একটু বড়। তো দেখতে পাচ্ছেন এখানে খুবই দারুণভাবে এটা হচ্ছে। তো আমি আপনাদেরকে ভালোভাবে প্লে করে দেখাই। তো দেখতে পাচ্ছেন এটাও মিলছে। তো এটা আবারও ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এটা সাউন্ড ইফেক্টটা একটু কমিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওটা খুবই প্রফেশনাল লুক দিচ্ছে, এবং আপনার যা সাবস্ক্রাইবার এবং কোনো নতুন ভিউয়ার যদি দেখে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আপনার চ্যানেলের বেল আইকনেও প্রেস করবে, কারণ আপনার ভিডিওর যে কন্টেন্ট কোয়ালিটি আছে সেগুলো খুব সুন্দর দেখে তাই। তো আপনি এইভাবে চাইলে ভিডিওর কন্টেন্ট কোয়ালিটিগুলো সুন্দর করে নিতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার যদি কোনো কমেন্টে মানে ভিডিওটা কেমন লাগবে কমেন্টে গিয়ে জানিয়ে দিবেন, আর আপনাদের কমেন্ট পেলে আপনারা অত্যন্ত খুশি হই এবং